হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে টোলসেন ব্র্যান্ডে ইন্ডাস্ট্রিয়াল এয়ার ইম্প্যাক্ট দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে 1/2 ইঞ্চি সাইজ। আমাদের কাছে 1 ইঞ্চি, 3/4 এবং 1/2 ইঞ্চি পাবেন। 1/2 ইঞ্চি যেটা ওটা বাইক এবং হচ্ছে পিক আপের নাট খুলে, 3/4ও হয়। আর 1 ইঞ্চিটা হচ্ছে বড় পিক আপ ট্রাকের নাট খোলার জন্য 1 ইঞ্চি ইউজ করা হয়। আজকে যেটা দেখাচ্ছে এটা 1/2 ইঞ্চি। এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল 73301 মডেল। এটা হচ্ছে 640 mm, 1/2 ইঞ্চি সাইজ। রেগুলেটর দেওয়া আছে, স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে। আরপিএম হচ্ছে আপনার 7500। ফরওয়ার্ড রিভার্স অপশন দেওয়া আছে, টুইন হ্যামের অপশন পাচ্ছেন। হ্যাঁ, রেটের সব থেকে ভালো মানে যদি আপনার একটা ইম্প্যাক্ট রেঞ্জ খুলতে যাচ্ছেন, যারা গ্যারেজ আছে তারা কিন্তু অনায়াসে এই 1/2 ইঞ্চি নিতে পারেন। আপনার প্রাইভেট কার এবং হচ্ছে বাইকে যদি গ্যারেজ থেকে থাকে, সেক্ষেত্রে হচ্ছে এই 1/2 ইঞ্চি দিয়ে আপনি অনায়াসে নাট বল্টু খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা যে সকেটগুলো প্রয়োজনীয় সকেট দেওয়া আছে, একটা ওয়াইলের বোতল দেওয়া আছে। হ্যাঁ, ব্যাক সাইডে সব কিছু লেখা আছে। ফরওয়ার্ড এবং রিভার্স দুইটারই কিন্তু রেকর্ডার দেওয়া আছে। স্পিডটা আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তাছাড়া এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ওয়েবসাইটে গিয়ে বর্তমান মূল্যটি জেনে নিয়ে আপনার অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে 1 থেকে 3 দিন এবং ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি আসতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আমাদের শপে এসে চাইলে প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশন ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি যেমনটা বললাম, এটা হচ্ছে 1/2 ইঞ্চি। আমাদের কাছে এগুলো সকেট আলাদাভাবে কিনে নিতে হবে। সকেটও অ্যাভেলেবেল আছে, ইম্প্যাক্ট সকেট বলা হয়। এই ইম্প্যাক্ট সকেটও আমাদের কাছে বিভিন্ন সাইজের হয়ে থাকে, বিভিন্ন সাইজের ইম্প্যাক্ট সকেটও পাবেন। এছাড়া টোটাল ব্র্যান্ড আছে আমাদের কাছে। হার্ডেন হবে, আমাদের কাছে ইনকো ব্র্যান্ড হবে, টোলসেন আছে, ক্রাউন আছে, আমাদের কাছে মাকিতা আছে, বস ব্র্যান্ড আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকারী শেখাবো, লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।